আসসালামু আলাইকুম দর্শক। তো আমাদের কাছে একটি সাউন্ড সিস্টেম কম্পিউটার বক্স আছে। তো এটা হলো মাইক্রোল্যাব কোম্পানির। এটার মডেল নম্বর হলো আপনার M108। তো এটি একটি আপগ্রেড ভার্সন। এখানে আপনার ব্লুটুথ সিস্টেম আছে প্লাস ইউএসবি সিস্টেম আছে। তো এই বক্সটির প্রবলেম হলো, এই বক্সে যদি আমরা পাওয়ার দেই তাহলে দেখেন আমাদের পাওয়ারটা শো করতেছে। এখন যদি আমরা এখানে প্লে করি কোনো সং, তো সং প্লে আসে না, মানে কোনো রকম সাউন্ড দেয় না। আর এটা যদি ব্লুটুথ সিস্টেম, এখানে আপনার মুড অপশন আছে। তো মুড অপশনে যদি আমরা ক্লিক করি, তো মুড অপশনে ক্লিক করলে কোনো গান কিছুই বাজে না। তো আসলে এটা প্রবলেম কোথার থেকে হয়, এটা কিভাবে সমাধান করবেন, তো আজকে আমরা আমাদের এই ভিডিওতে আপনাদের দেখাবো। তো আমরা স্ক্রুগুলো খুলে নিয়েছি, এখন আমরা সার্কিটটা আলাদা করে নেব। তো এখানে দেখেন একটি ভলিউমের লাইন আছে। তো ভলিউম লাইনটা আমরা আগে খুলে নিলাম। তারপর এখানে আপনার একটি আছে বেজারের লাইন, এটাও খুলে আউট করলাম। এখন আমরা সার্কিটটা একদম আলাদা করে নিলাম। তো যদি আমি সার্কিটের ভিতরে দেখাই, তো এখানে দুইটি আইসি দিচ্ছি, একটি সাউন্ডের জন্য, একটি বেজের জন্য। আর এখানে যে ব্লুটুথ চিপ সার্কিটটা লাগাইছি, তো এখান দিয়ে আপনার সাউন্ডটা মডিফাই হয় এবং এখান থেকে ব্লুটুথও আপনার কাজ করে। তো আগে আমরা কি করব, আগে আমরা আবার লাইন দিয়ে দেখব যে আমাদের যে ইনপুট যে লাইন আছে, আপনার এখানে দেওয়া আছে ইনপুট লাইন। তো ইনপুট লাইনে আসতে করে আমরা হালকা এম করে দেখব যে আমাদের সার্কিটে কোনো সাউন্ড করে কি না। যদি আমাদের সার্কিটে আসলে সাউন্ড করে তাহলে আমাদের বুঝে নিতে হবে যে এই ব্লুটুথ সার্কিটটা খারাপ। আর যদি একান্ত কোনো সাউন্ড আসে না, কোনো শব্দ করে না, তাহলে যে আইসিগুলো আছে, আপনার যে সাউন্ড সিস্টেম আইসি আছে, বেজ আইসি আছে, তো সেগুলো চেঞ্জ করলে মোটামুটি ইনশাল্লাহ এটা কাজ করবে। তো আমরা আগে এটা পাওয়ার দিয়ে দেখব। তো এর জন্য আমাদের ভলিউম সেকশনটা আবার লাগাবো। তারপরে যে বেজার লাইনটা আছে, তো এটা লাইন আমরা দিলাম। অ্যান্ড দেওয়ার পর আমরা অডিওটা নেব। তো অডিওটা আমরা যে ইনপুট আউটপুটে আছে, অডিও আউটপুটে আছে, এটা আমরা অডিও আউটপুটে দিলাম। এখন আমরা আবার বক্সে পাওয়ার দেব। তো আমাদের বক্সে অলরেডি পাওয়ার চলে আসছে। এখন যদি আমরা ব্রিফ করি একটু, তো দেখেন আমাদের কিন্তু সাউন্ডে ব্রিফ করতেছে মাইকে। তার মানে আমাদের দুইটি আইসি ঠিক আছে, তাও গানটা বাজতেছে না। এটার কারণ কেন আমি বলি। তো আমাদের যেগুলো আপগ্রেড ভার্সন, অনেকগুলোতে আপনার মনে করেন ব্লুটুথ সার্কিট লাগা থাকে, এটা বাইরে থাকে, কভারের ভিতরে বাইরে থাকে। তো ওখানে মনে করেন আপনার প্রথমে আসি সাউন্ডে ব্লুটুথ সার্কিটে ঢোকার পর ওখান থেকে কনভার্ট হয়ে তারপরে আপনার ইয়াতে ঢোকে, মানে আইসিতে আসে। তো সেক্ষেত্রে যদি চিপ সার্কিট, তো আমরা আগে এটা শর্ট করে দেখব। সাপোজ ফর এক্সাম্পল যদি আমাদের একটি অডিও লাইন নিই আমরা, তো আমাদের যে অডিও ইনপুটের লাইন নিয়ে আমাদের যে ব্লুটুথ এগুলো লাইন আছে, তো আপনাদের তো বুঝতে পারবো না, এই দুইটা আমার এখানে দুইটা দেওয়া আছে। এই সার্কিটটা ইনপুট লাইন এবং এগুলো হচ্ছে আউটপুট লাইন। তো আমরা এখান থেকে একটা জাম্পার নিয়ে আমরা আউটপুট লাইনে দিয়ে দেখবো যে আমাদের গান বাজে কিনা। তো আমরা কি করেছি যে ইনপুট লাইন দিয়েছি এবং এটা মোবাইলের সঙ্গে কানেক্ট করেছি। এখন আমাদের ইনপুটে যে এখানে আপনার একটি টার্মিনাল আছে, সেই টার্মিনাল আমরা একটা তার সোল্ডারিং করে নিয়েছি। নেওয়ার পর আমরা এই তারটা আমাদের যেখানে ব্রিফ করে, অর্থাৎ যেখানে ব্রিফ করতেছে টাচ করলে, তো সেখানে আমরা দিয়ে দেখব যে আমাদের গান বাজে কিনা। আমাদের বন্ধ হয়ে গেছে। তো দর্শক দেখেন আমাদের গান কিন্তু অলরেডি বাজতেছে। তো আমাদের কিন্তু গান বাজতেছে। আমরা যদি এটা শর্ট করে দেই, তো শর্ট করে দিলে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন, কিন্তু আমরা সেটা করব না। আমরা কি করব, আমরা এখানে ভলিউম কন্ট্রোল করব। যদি শর্ট করে দিই তাহলে যে সামনে যে ভলিউম আছে একটা, যদি আপনাদের দেখাই, এই ভলিউমটা কিন্তু কাজ করবে না, প্লাস বেজের ভলিউমটা আছে এটাও কাজ করবে না। তো আমাদের কাজ করতে হবে কি, আমাদের এই মডিউলটাকে আউট করে নিতে হবে। আউট করে নেওয়ার পর আমরা সুন্দর করে এটা ভলিউম দিয়ে, আমরা ব্লুটুথ সার্কিট বাদ দিয়ে আমরা মনে করেন জাস্ট এই ইউএক্স লাইনটা বের করে আমরা কর্ড দিয়ে গান বাজাতে পারবো। তো সেটা কীভাবে বাজাবো আপনারা আমাদের সঙ্গেই থাকুন এবং দেখুন ভিডিওটা। তো দর্শক আমরা এর জন্য একটি ভলিউম ব্যবহার করব, ভেরিয়েবল রেজিস্ট্যান্স। এটা হলো আপনার 100K। তো আমরা অলরেডি তার লাগাইছি, তো আপনাদের একটু বুঝে দেই, কারণ সময়ের সাপেক্ষে আমরা তারটা আগে লাগিয়ে নিছি। তো আমরা কি করেছি, যে কোনো এক সাইডে আপনার ডাইন সাইডে আমরা দুটো মিলে একটি জাম্পার করে আমরা গ্রাউন্ড বের করছি। এটা একটু গ্রাউন্ড
এবং এটা যেহেতু ডাবল পার্ট, তো এর মাঝ প্রান্ত এবং এর মাঝ প্রান্ত আমরা দুইটি আউটপুট লাইন বের করে নিয়েছি। এখন আমরা যে আমাদের হেডফোন থেকে যে লাইন ঢোকাবো এই দুটি হলো ইনপুট লাইন। তো ইনপুট লাইন সবসময় এক কানিতে হবে, এই কানিতে হোক আর ও কানিতে হোক, যে কানিতে দেবেন সেখানে হবে, আর আউটপুট কিন্তু মাঝ দিয়ে বের হবে, আর সাইডটা হলো নিউট্রাল। এখন আমরা এটা লাগাবো, দেখুন কীভাবে লাগাবো। আমরা আগে কি করব, আমাদের যে নিউট্রালটা আমরা কমন করেছিলাম একত্রে, তো আমরা নিউট্রালটাকে কমন দেব। তো আমাদের এই যে আইসির যে মাছ বরাবরটা আছে এটা নিউট্রাল, এবং এটা যে আপনার এই সাইডে লাগছে, তো আমরা এখান থেকেই এটা সোল্ডারিং করে নেই সুন্দর করে। তো আমাদের নিউট্রাল সোল্ডারিং করা শেষ। এখন যদি আমরা আসবো আমাদের ইনপুট লাইনে, তো আমাদের এই সাইড দুটো ইনপুট কালো দুইটা করেছিলাম। তো আমাদের দেখেন আমাদের যে ইনপুট এই সকেটটা আছে, এই সকেট দিয়ে আপনার এই প্রান্ত আসছে, আসার পর এখানে আপনার রেজিস্ট্যান্স, তারপর এখানে আপনার ক্যাপাসিটর দেয়া একদম এই দুইটা জাম্পার আসছে, এই জাম্পার দুইটা সে আইসিতে ঢুকছে। তো আমরা জাস্ট জাম্পারের মাথায় দুটি তার লাগাবো সুন্দর করে। তো আমরা এইখান থেকেই নেই। তো এটার কোনো প্লাস মাইনাস দিক হয় না, আপনারা যেটা মন চায় সেটা লাগাইতে পারেন। তো আমাদের ইনপুট লাগা শেষ, এখন আমরা আউটপুট দুটায় আসবো। তো আমাদের যেহেতু এখানে আমরা দেখছি, এখানে আপনাদের যদি দেখাই একটু, তো এখানে একটা জাম্পার আছে, তো এই জাম্পার দিয়ে লাইনটা কিন্তু এই দুইটা আসছে, আসার পর এখানে আইসিতে ঢুকছে, আইসি থেকে আবার মনে করেন আপনার ভলিউমে গেছে, ভলিউম থেকে একদম রাউন্ড হয়ে ঘুরে আসছে এই যে ক্যাপাসিটার দুটো দেখতেছেন, এই ক্যাপাসিটার দুটার মাথায়। তো আমরা আবার এই দুইটা ক্যাপাসিটার মাথায় দুটাই সংযোগ দেবো ডাইরেক্ট। তো এখানে একটা দিলাম এবং এই জায়গায় একটা সুন্দর করে সোল্ডারিং করলাম। তো এখন আমরা একবার চেক করে দেখব। তো আমাদের যেহেতু ভলিউম লাগাইছি, তো আমাদের এই ভলিউমের আর এটার প্রয়োজন হবে না। তো আমরা জাস্ট বেজারটা এখানে দেব। এখন আমাদের অলরেডি ইনপুট দেওয়া আছে, এখন আমরা আবার পাওয়ার দেব এখানে। তো আমরা এখন আবার এটা ভলিউমটা ঘুরে দেখবো যে আমাদের কাজ করে কিনা। তো দেখেন দর্শক, আমাদের অলরেডি কাজ করতেছে। এখন যদি আমরা বেজারটা নেই, তো আমরা বেজারটা দেখি এখন। তো আমাদের একদম বেজার একদম সুন্দর কাজ করতেছে। তো আমরা এখন এটা আবার সুন্দর করে আমাদের যে গানটা বন্ধ করি, এটা আসলো এই ভলিউমটা আমরা এখন বাতিল করবো। বাতিল করে আমরা যে ভলিউমটা তৈরি করলাম, তো এই ভলিউমটা আমরা এখন সুন্দর করে ফিটিং করব। তো কীভাবে করব এটা একটু দেখে নেন। তো আমাদের ভিডিও একটু লং লাস্টিং হয়, যাতে আমরা আপনাদের খুব সহজেই বুঝাইতে পারি, এই জন্য আমাদের একটু ভিডিওটা টাইম লাগে। তো দেখুন, আগে এটা খুলে নেব, নেওয়ার পর এখানে একটা স্ক্রু আছে, স্ক্রু আমরা সুন্দর করে একটা প্লাস দিয়ে এই স্ক্রুটা খুলে নেব। তো আমরা আবার স্ক্রুটা সুন্দর করে টাইট দিয়েছি, এখন আমরা কভারটা দিলাম। দেওয়ার পর এখন আমাদের যেভাবে আমরা সংযোগ দিয়েছিলাম, এখন আমরা জাস্ট এখানে কি করব, এটা সুন্দর করে এখানে কেবল দিয়ে এটা বাঁধিয়ে রেখে দেবো, যাতে আমাদের তারটা কোনো ঝামেলা করে না। তো আমরা এটা এখন চেক করব আরেকবার। তো আমরা আবার মিউজিক প্লে করব। তো মিউজিক পরে করার সময় দেখেন আমাদের এটা কাজ করতেছে। এখন আমাদের এখানে আরেকটা কাজ বাকি আছে। তো এখানে যে সিগন্যাল বাতিটা ছিল, তো সিগন্যাল বাতিটা নষ্ট হয়েছে, নষ্ট বলতে আগের সাইকেলটাতে ছিল। এখন আমরা নতুন করে একটা সিগন্যাল বাতি এখানে লাগাবো। তো এর জন্য আমরা আমাদের যে ক্যাপাসিটার প্লাস এবং মাইনাস আছে, তো এখান থেকে আমরা দুটি তার নেব। নেওয়ার পর আমরা আমাদের তো গ্রাউন্ড অলরেডি এখানে দেওয়া আছে, তো দুটি তার নেব। নেওয়ার পর আমরা এখানে 1K রেজিস্টার দিয়ে একটি সিগন্যাল বাতি সেটিং করব। তো এর জন্য আমরা একটা সিগন্যাল বাতি ব্যবহার করব। তো এটি একটি সিগন্যাল বাতি, তো এটা প্রোটেক্ট দেওয়ার জন্য আমাদের একটি 1K রেজিস্ট্যান্সের প্রয়োজন হবে। তো এটি একটি 1K রেজিস্টার। তো আমাদের যে গ্রাউন্ড পিনটা আছে, তো গ্রাউন্ড পিন এবং আমাদের ভলিউমের গ্রাউন্ড পিন আমরা একত্রে করব, এবং যে পজিটিভ পিনটা আছে এটা আমরা সুন্দর করে একটি 1K রেজিস্টার লাগাবো। লাগার পর আমরা একটি তার আনি আমাদের ক্যাপাসিটার যে প্লাস পয়েন্ট আছে, দেখাই আপনাদের এই যে ক্যাপাসিটারের যে প্লাস পয়েন্ট আছে, প্লাস পয়েন্ট আছে আমরা জাস্ট কমন দেবো, আমাদের লাইটটা জ্বলে উঠবে। তো দেখুন কীভাবে আমরা কমন দেই। তো দর্শক, আমরা একদম সিগন্যাল বাতিটা মেডেল বরাবর লাগিয়ে নিয়েছি। এখন আমরা আবার চেক করবো এটা। তো আমাদের দেখেন বক্স একদম বাজতেছে। তো দর্শক, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তো আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করুন, যাতে আমাদের নতুন ভিডিও আপনাদের কাছে খুব সহজে পৌঁছাতে পারে। তো আজকের মতো আসসালামু আলাইকুম, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে।